বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমআই টিভি বক্সগুলো যেগুলো আছে বার বক্স, সে টিভি বক্সের সার্কিট যদি একবারে নষ্ট হয়ে যায় কিভাবে কম টাকায় বা অল্প খরচে কিভাবে রিপেয়ার করা যায় বা ভালো করা যায় নতুন সার্কিট দিয়ে, সেটা ফুল ডায়াগ্রাম সহকারে আজকে দেখাবো আপনাদেরকে। এমআই বক্স এটা নষ্ট হয়ে গেছে, এটা আমাদের এখানে দিয়ে গেছে ফুল এমআই বক্স। এটা পার বক্স, এটা আমরা আগেই খোলা ছিল সেহেতু শুধু খালি নর্মালি এমনি খুলে দেখানো হইলো। পিছনে এটা টান দিলেই কোনো প্লিজ ক্লিক মাই চ্যানেল, সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটন। ইন্ডিকেটর বা কোনো কিছু দিয়ে চাপ দিলে সাইড দিয়ে দিলে উপরের ঢাকনাটা খুলে এসে তারপরে উপর দিয়ে নাটগুলো থাকে, নাটগুলো খুলে এটা যে পিছনে যে ঢাকনাটা আছে যেটার ভিতরে সার্কিট থাকে, এটাই ইন্ডিকেটর বা চাকু বা কোনো কিছু দিয়ে চাপ দিলেই নর্মালি খুলে আসে। আসলে এগুলো সব কিছু যদি ফুল ফাইনালি দেখা হয় তাহলে অনেক ভিডিও বড় হবে, সেক্ষেত্রে অনেক কিছু কেটে টেনে আপনাদেরকে দেখানো হলো শুধু খালি সার্কিটটার বিষয়ে। সাইটে নাটগুলা থাকে, নাটগুলা খুলে এটা টান দিলে বের হয়ে আসে। এটা হলো মেইন সার্কিট। এমআই এর যে বক্স আছে বক্সের এটা হলো মেইন সার্কিট। এই সার্কিটটা প্রবলেম হয়ে গেছে, আমরা এর পরবর্তীতে এটা হলো ব্লুটুথ সার্কিট। এই সার্কিট দিয়ে আমরা ব্লুটুথ কানেকশন দেব। আর একটা যেটা আছে সেটা হচ্ছে 12 ভোল্টের অডিও সার্কিট একটা আছে, পাওয়া যায় নর্মালি মার্কেটে। এই অডিও সার্কিট দিয়ে আপনাদেরকে লাইন করে দেখাবো বা কানেক্ট করে দেখাবো, বাজায় দেখাবো কিভাবে এটা করা যায়। এটা হচ্ছিল যে সার্কিটটা আছে সেই সার্কিটটা, এটা ডায়াগ্রামটা। এটা হলো 12 ভোল্টের যে অডিও সার্কিট, আর এটা ছোটটা হলো ব্লুটুথ সার্কিট। এটা আমাদের ডায়াগ্রাম কমপ্লিট করা আছে, ডায়াগ্রাম দিয়ে বোঝানো হবে আপনাদেরকে। এটা হলো 12 ভোল্টের অ্যাডাপ্টার, 12 ভোল্টের যে ডাইরেক্ট কারেন্টের যে অ্যাডাপ্টার। 250 ভোল্টের থেকে আমরা 12 ভোল্টের যে অ্যাডাপ্টার 5 এম্পিয়ার বা 2 এম্পিয়ার বা 5 এম্পিয়ার 3 এম্পিয়ার যে অরিজিনাল অ্যাডাপ্টার, ভালো অ্যাডাপ্টারগুলো নিতে হবে, নাহলে বাঁচবে না, কম বাঁচবে। এটা হলো 12 ভোল্টের যে লাইন দেওয়া হয়। এটা হলো সার্কিটের যে মডেল নাম্বার। এটা হচ্ছিল 3 পিনের যে আমরা অডিও সার্কিট ব্লুটুথ সার্কিট থেকে যে আমরা লাইনটা দেব সেটা আসবে এখান থেকে। এটা হলো ব্লুটুথের আউটপুট লাইন, এটা আসলে অডিও সার্কিটের ইনপুট লাইন। আমরা এইখান থেকে লাইন আমরা এই অডিও সার্কিটে দেব। অবশ্যই রাইট সাইড, লেফট সাইড প্লাস গ্রাউন্ডটা যেটা আছে সেটা অবশ্যই ভালো করে খেয়াল করে দিতে হবে, লাইনটা করে দিতে হবে। এটা যে প্রথমে আসছে আর সাইডে, ওই সাইডের আর এই সাইডের আরে আমরা তার দিয়ে জয়েন দেবো। এবং গ্রাউন্ড যেটা সেটা গ্রাউন্ড, মিডলেরটা গ্রাউন্ড হয়, অবশ্যই মিডলেরটা গ্রাউন্ডে দিতে হবে। গ্রাউন্ডটা উল্টাপাল্টা করা যাবে না, এমনি লেফট রাইটেরটা যদি উল্টাপাল্টা হয় সমস্যা নাই, কিন্তু গ্রাউন্ডটা উল্টাপাল্টা করা যাবে না। মিডলের যে গ্রাউন্ডটা সেটা গ্রাউন্ডেই দিতে হবে। ব্লুটুথ লাইন, ব্লুটুথ লাইনের এটা হলো লাইনটা দেওয়া হলো। এটা হচ্ছে 5 ভোল্টের যে অ্যাডাপ্টারটা, এটা হলো 5 ভোল্টের অ্যাডাপ্টার। আমাদের অ্যাডাপ্টার লাগে দুইটা, একটা হচ্ছে 12 ভোল্টের অ্যাডাপ্টার, একটা লাগে 5 ভোল্টের অ্যাডাপ্টার। 12 ভোল্টের অ্যাডাপ্টার লাগে হলো যে অডিও সার্কিটটা আছে 12 ভোল্টের অডিও সার্কিট, এটাতে দিতে হয়। আর ব্লুটুথ সার্কিট যেটা সেটা হচ্ছে 5 ভোল্টের, সেটা 5 ভোল্টে দিতে হয়। এটা হলো প্লাস লাইন, মাইনাস লাইন, এটা হলো 5 ভোল্ট, নিচেরটা প্লাস 5 ভোল্ট। প্লাস মাইনাস হলো একটা হলো কারেন্ট, একটা হলো গ্রাউন্ড। এটা হলো গ্রাউন্ড বা এটা হলো গ্রাউন্ড লাইন, এটা ভুল হয়ে গেছে। এটা হলো গ্রাউন্ড লাইন, আর এটা হলো 5 ভোল্ট প্লাস লাইন। একটা হচ্ছে মাইনাস প্লাস, সেটা অবশ্যই দেখে দিতে হবে। যদি না বোঝেন তো অনেক সময় রেড কালার যেটা থাকে অ্যাডাপ্টারে সেটা হলো প্লাস, আর ব্ল্যাক কালার বা হোয়াইট কালার যেটা থাকে সেটা হচ্ছে মাইনাস। অবশ্যই যদি না বোঝেন সেক্ষেত্রে
মাল্টিমিটার দিয়ে মেপে দিতে হবে কোনটা মাইনাস কোনটা প্লাস, নাহলে সার্কিটটা নষ্ট হয়ে যাবে। আমাদের ব্লুটুথ, এটা হলো মডেল নাম্বার সার্কিটের। আমাদের ব্লুটুথ যে সার্কিটটা আছে মোটামুটি কানেকশন কমপ্লিট। এবার আমরা যে অডিও সার্কিটটা আছে এটাতে আরো আনুষঙ্গিক কিছু লাইন আছে, এগুলো দেখব। এটা হলো 12 ভোল্টের যে ইনপুট লাইন, 12 ভোল্টের কারেন্ট, ডাইরেক্ট কারেন্টের ইনপুট লাইন, সেটা দিতে হবে। সার্কিটের সাইডে লেখাই আছে। আর দুই সাইডে যেটা থাকে, দুই সাইডের হচ্ছে স্পিকার, দুই সাইডে যে দুইটা থাকে সেটা হচ্ছে স্পিকারের লাইন। স্পিকার মানে হচ্ছে আউটপুট লাইন। এটা আমরা নর্মালি 12 ভোল্ট বা 5 ভোল্টের যে 8 হোমস বা 10 হোমস, যে 5 হোমস যে স্পিকারগুলো থাকে, 2 ইঞ্চি 4 ইঞ্চি যে স্পিকারগুলো থাকে, সেই স্পিকারের আমরা লাইন দিতে পারবো। এটা হলো স্পিকার মানে হচ্ছে আউটপুট লাইন। সার্কিট থেকে আউটপুট লাইন এল টা এল এ, আর টা আর এ, মানে মাইনাসটা মাইনাসে, প্লাসটা প্লাসে দেবো আমরা। আরটা আর এ দেবো, আরটা আর, প্লাসটা প্লাস, বা মাইনাসটা মাইনাস, বা আরটা আর এ, এলটা এল এ। এটা হচ্ছে আউটপুট লাইন স্পিকার। দুই সাইডে দুইটা থাকে, একটা হলো আর সাইড, একটা হলো এল সাইড, মানে একটা হলো রাইট সাইড, একটা হলো লেফট সাইড। এটা হলো দুই সাইডে দুইটা স্পিকারের লাইন। যদি একান্ত আপনাদের বুঝতে কোনো প্রবলেম হয় তো অবশ্যই আমাকে জানাবেন, কোথায় আপনারা বুঝেন নাই বা কোথায় আটকে গিয়েছেন অবশ্যই জানাবেন। আমি যথাযথ চেষ্টা করব আপনাদেরকে সলিউশন দেওয়ার জন্য বা বোঝানোর জন্য। আমি ছোট্টখাটো একটা ইউটিউবার, আপনাদের জন্য মাঝে মাঝে ছোটখাটো জিনিস নিয়ে আপনাদের সামনে চলে আসি। যদি কোনো প্রবলেম হয় তো অবশ্যই জানাবেন। এটা হলো প্লাস, একটা প্লাস, মাইনাস মাইনাসে, প্লাস মাইনাস বা আর সাইড, আর প্লাস আর মাইনাস, এগুলো দেখে দিতে হবে। মোটামুটি আমাদের যে সার্কিটের যে ডায়াগ্রাম আছে, ডায়াগ্রাম দেখে কমপ্লিট। এটা হলো ব্লুটুথ লাইন 5 ভোল্ট ঢুকবে এখান থেকে, মাইনাস প্লাস দিয়ে দিতে হবে। এরপরে ব্লুটুথ কানেকশন হওয়ার পরে যে তিনটা লাইন আছে, একটা লেফট সাইড, একটা রাইট সাইড, একটা হলো গ্রাউন্ড, ওখান থেকে আমাদের অডিও সার্কিটে ঢুকবে, 12 ভোল্টের যে অডিও সার্কিট ঢুকবে। 12 ভোল্টের যে ক্যাটাপ্টার থেকে লাইন ঢোকার পরে তারপর আমাদের স্পিকার আউটপুট হবে। এবার আমরা ডাইরেক্ট কানেকশন যাব। এটা হলো এমআই বক্সের বক্স যেটা, সেটা দুটো হচ্ছে স্পিকার, দুই সাইডের স্পিকার, এটা মনে হয় 15 ওয়াটের স্পিকার যতদূর সম্ভব থাকে আর কি এমআই বক্সের এই মডেলে। এবার আমরা যে ব্লুটুথ যে সার্কিট আছে সেটাতে আমরা কানেকশন দেব তার দিয়ে। এই যে সার্কিটগুলো আছে এগুলো হচ্ছে যে ইলেকট্রিক যে দোকানগুলো আছে, যেগুলো টিভি সার্কিট বা অডিও সার্কিট বা স্পিকারের যে সার্কিটগুলো বা লাইটিং যে সার্কিটগুলো বিক্রি করে, ওই দোকানে গেলেই পাওয়া যাবে। মোটামুটি আমাদের ব্লুটুথ সার্কিটের কানেকশন কমপ্লিট। আরেকটা জিনিস সেটা ছিল, অবশ্যই যখন আমরা তাতাল দিয়ে ঝালাই করব, ঝালাই করা কমপ্লিট হওয়ার পরে বা কমপ্লিট হওয়ার সময় যখন আমরা ঝালাই করব তখন দেখে দেব যেন যে একটা তার আর একটা তারের সাথে যেন কখনোই না লাগে, সেক্ষেত্রে সারাই দিতে হবে। এবার আমরা ব্লুটুথ সার্কিট থেকে অডিও সার্কিট, যে অডিও সার্কিট আছে সেই অডিও সার্কিটে লাইন দেব। অবশ্যই ডায়াগ্রামটা ভালো করে ফলো করবেন, ফলো করার পরে তারপরে লাইন দিবেন, না হলে যে টাকা দিয়ে কিনছেন সেগুলো সব বৃথা হয়ে যাবে। আমরা প্রথমে লাইন দিলাম হচ্ছে হলো আর সাইড, এল সাইড, আর হলো গ্রাউন্ডটা, মানে হচ্ছে হলো ব্লুটুথ সার্কিট থেকে আউটপুট লাইনটা যেটা অডিও সার্কিটে ঢুকবে সেইটাতে লাইন দিলাম। এটা আমরা অবশ্যই কোনো লাইনের সাথে বা কোনো তারের সাথে কোনোটার সাথে যেন জয়েন লেগে না থাকে, সেক্ষেত্রে আমরা ওটা দেখে দেব ভালো করে, এবং ঝালাইগুলো ভালো করে দেব। আমাদের দুই সাইডে যে আউটপুট স্পিকার আছে সে লাইন করতেছি আমরা, লাইন দুইটা দুই সাইডে। এরপরে আমরা 5 ভোল্টের যে লাইন, 12 ভোল্টের যে লাইনটা দেবো অডিও সার্কিটে, সেই লাইনটা আমরা লাগাই নিব।
এই সার্কিট দিয়ে শুধু খালি যে এমআই বক্স রিপেয়ার করা যায় তা না, এটা দিয়ে শুধু খালি যে এমআই বক্স রিপেয়ার করা যায় তা না, 12 ভোল্টের যে কোনো আমরা যদি বানাইতে চাই যাবে, এটা হলো 5 ভোল্টের অ্যাডাপ্টার, আর এটা হচ্ছে 5 ভোল্টের যে কোনো মোবাইল চার্জার অ্যাডাপ্টার দিয়ে আমরা বানাইতে পারবো। আর একটা ছিল 12 ভোল্টের অ্যাডাপ্টার, টিভি কার্ডের যে 12 ভোল্টের অ্যাডাপ্টারগুলো থাকে ওগুলো দিয়ে হবে। এটা হলো 5 ভোল্টের মোবাইল চার্জার অ্যাডাপ্টার, 2 এম্পিয়ার বা 3 এম্পিয়ারের যে অ্যাডাপ্টারগুলো আছে সেটা, আর 12 ভোল্টের যে অ্যাডাপ্টারটা সেটা 5 এম্পিয়ার বা 2 এম্পিয়ার, অরিজিনালে যে 2 এম্পিয়ার বা 5 এম্পিয়ার সেটা নিতে হবে, না হলে অনেক সময় আছে বাজালে থ্যাথ্যার শব্দ করবে, সাউন্ডটা ক্লিয়ার হবে না। আমরা সার্কিটটা ভিতর থেকে একবারে বের করে নিলাম, যেহেতু আমাদের ভিতরে বক্সের ভিতরে আমাদের স্পেস আছে বসানোর, সেক্ষেত্রে আমরা বক্সের ভিতরে একবারে ফিটিং করে দেব। আমরা ভিতরে বসাবো, সেক্ষেত্রে অবশ্যই সার্কিটটা একবার আলাদা করে নিলাম। এবার আমরা যে লাইনটা গুলান আছে 12 ভোল্টের যে লাইনগুলো আছে বা 5 ভোল্টের যে লাইনগুলো আছে সেটা লাগাই দেব। অবশ্যই লাগানোর সময় প্লাস মাইনাস দেখে, অবশ্যই 100% প্লাস মাইনাস দেখে তারপরে লাগাই দিতে হবে, না হলে সার্কিটের প্রবলেম হয়ে যাবে বা সার্কিট নষ্ট হয়ে যাবে বা যে অ্যাডাপ্টার আছে অ্যাডাপ্টার প্রবলেম হবে। আমাদের যে 5 ভোল্টের যে মোবাইলের যে চার্জার আছে, মোবাইলের চার্জার থেকে আমরা এয়াতে কানেকশন দেব। ব্লুটুথ যে সার্কিটটা সেটা হলো অবশ্যই 5 ভোল্টের সার্কিট আর 12 ভোল্টের সার্কিট। 5 ভোল্টের অডিও সার্কিটও পাওয়া যায়, কিন্তু যেহেতু এমআই বক্সের যে স্পিকার আছে ওয়াট বেশি, স্পিকারের 15 ওয়াট, সেক্ষেত্রে আমরা 12 ভোল্টের যে সার্কিটটা আছে এটা লাগাই দিলাম। 12 ভোল্টের এটা যে অ্যাডাপ্টার আছে অ্যাডাপ্টারে আমরা 12 ভোল্টের যে কানেকশন করে দিলাম। আবারও বলছি, যদি কোথাও আপনাদের বুঝতে যদি ভুল হয় তো অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করব। আমাদের এটা হলো 12 ভোল্ট 5 ভোল্টের, এটা হলো 12 ভোল্টের, একটা হলো ব্লুটুথ সার্কিট, একটা হলো অডিও সার্কিট, একটা হলো 5 ভোল্ট, একটা 12 ভোল্ট। এবার আমরা স্পিকারের লাইন কানেকশন করে দেব। স্পিকারের যে লাইনগুলো আছে, স্পিকারের লাইন আমরা সার্কিট থেকে ডাইরেক্ট স্পিকারের লাইনগুলো করে দেব। ভালো করে টেপিং করে দেব, যেন একটা তার আর একটা তারের সাথে যেন কখনোই না লাগে, সেক্ষেত্রে দেখে অবশ্যই লাগাই দেব। দুইটা স্পিকার দুই সাইডের স্পিকার দুই সাইডে আমরা লাগাই দেব, একটা লেফট সাইড একটা রাইট সাইডে। মোটামুটি আমাদের কমপ্লিট। এবার এই নরমাল যে তারগুলো আছে এগুলো তার এমনি মার্কেটে পাওয়া যায়, যে 2 পিনের যে তার, বা আপনারা নতুন তার কিনে নিয়ে আপনাদের যতদূর তার প্রয়োজন সে তার কিনে গজ হিসাবে কিনতে পাওয়া যায়। এবং 2 পিনের যে প্লাগগুলো আছে এগুলো পাওয়া যায়, 2 পিনের প্লাগ দিলেও লাইন দিয়ে করা যায়, ডাইরেক্ট কারেন্টের লাইন। দুইটা লাইন আমরা একসাথে করে দেব। এক তার দিয়ে আমরা ডাইরেক্ট যে কারেন্টের যে লাইন আছে এক তার দিয়ে আমরা দেব 5 ভোল্ট সার্কিট প্লাস হলো 12 ভোল্টের সার্কিটে। মোটামুটি আমাদের কমপ্লিট। এবার আমরা নরমালি পাওয়ার দিয়ে দেখব পাওয়ার এসেছে। এবার আমরা ডাইরেক্ট বক্সে একদম সেটিং করলাম, যেহেতু ভিডিও অনেক বড় হবে নরমালি, এই জন্য আমরা একদম ভিতরে সেটিং করে তারপরে আপনাদেরকে দেখালাম। এখানে শুধু করে বসাই দিয়ে গ্লু গান দিয়ে আটকাই দিলেই হয়ে যাবে, যেহেতু কোনো নাটের কোনো ব্যবস্থা নেই, গ্লু গান দিয়ে আটকাই দিলেই হয়ে যাবে। আমরা যে বক্সে যে পাওয়ার সুইচ আছে সেই পাওয়ার সুইচ দিয়ে আমরা ডাইরেক্ট কানেকশন করে দিলাম।
এটাতে অক্স মোড বা পিন দিয়ে যদি বাজানো সিস্টেমও করা যাবে, শুধু খালি এটাতে দেখানো হলো যে কিভাবে ব্লুটুথ সার্কিট দিয়ে কানেকশন করবেন, এইটাই ফুললি দেখানো হলো। মোটামুটি আমাদের কানেকশন সব কমপ্লিট। এবার আমরা বক্সের সব কিছু লাগিয়ে তারপরে ফিনিশিং গানটা প্লে করে দেখবো আসলে কেমন বাজে বা কেমন হইলো। আমরা যে নাটগুলো আছে নাটগুলো আমরা নরমালি দেব। কমপ্লিট। এবার আমরা ঢাকনাটা সুন্দরভাবে বসে একটু চাপ দিলেই বসে যাবে। এবং এটা আবার খুলতে গেলে এবার আমরা ডাইরেক্ট ব্লুটুথ কানেকশন দেব। ব্লুটুথ দিয়ে এটা 30BT যে ব্লুটুথ যে মডেল নাম্বার সেটা 30BT। গান প্লে হয়েছে। এবার আমাদের মোটামুটি কমপ্লিট। এরপরে যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় বা কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।